আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন আকর্ষণ নিয়ে। তো আজকে যে বাইকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে টিভিএস 4বি ডাবল ডিস্ক বাইক। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাইকটির কালার এবং কন্ডিশন অত্যন্ত ভালো। তো বরাবরের মতো আমি এবারও যে বাইকটি নিয়ে আসি সেটিও অত্যন্ত ভালো, কারণ আমি বেশিরভাগ বাইকগুলো নিয়ে আসি যেগুলো কন্ডিশন অনেক ভালো থাকে। কেননা একটি বাইক একটি মানুষ যখন কিনে তখন তার অনেক স্বপ্ন থাকে যে বাইকটি অনেক ভালোভাবে চালাবে, সে বাইকটি থেকে অনেক ভালো সার্ভিস পাবে। তো সেজন্য আমরা চেষ্টা করি যে নতুন বাইকগুলোর ভিডিও দেওয়ার জন্য, অর্থাৎ সেকেন্ড হ্যান্ড বাইক বাট এগুলো অনেক কন্ডিশন অনেক ভালো থাকে, এগুলার ভিডিও দেওয়ার জন্য, যেন গ্রাহকরা যেন কষ্ট পোহাতে না হয় কেনার পরে, সেজন্য। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে বাইকের কন্ডিশনটা অত্যন্ত ভালো, রং টং সবই ঠিক আছে, একবারে ফ্রেশ আছে। আপনারা সামনের লুকটা একটু দেখেন। ইয়ং জেনারেশনরা এই বাইকটি অত্যন্ত পছন্দ করে এবং পাশাপাশি যারা মধ্যবয়সী তারাও এই বাইকটি অত্যন্ত পছন্দ করে। তো এই বাইকটি আপনার চলছে 8,000 সামথিং। এই বাইকটি চলছে 8,000 সামথিং। আর বাইকের কাগজপত্রের কথা বলতে গেলে সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কাগজপত্রের ব্যাপারে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ এই শোরুমে কাগজপত্র ছাড়া কোনো গাড়ি বিক্রি করা হয় না। এই বাইকটির 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি যে চাকাগুলা এবং যে ডিস্কগুলা একবারে চকচক করছে, ঠিক আছে। তো এ হচ্ছে সামনের চাকার ডিস্কটাও একদম মসৃণ আছে, একবারে ফ্রেশ, ঠিক আছে। তারপরে ইঞ্জিনটা দেখেন আপনারা, ইঞ্জিনটা কিন্তু আপনার ইঞ্জিনের যে রং, হ্যাঁ, এই রংটা আপনারা দেখলে বুঝতে পারবেন ইঞ্জিনের কন্ডিশন কীরকম। হ্যাঁ, আর বিশেষ করে যে যারা বাইক কিনবেন তাদেরকে আমি একটা কথা বলি, আপনারা নিজ চোখে দেখে, মোবাইলে বুকিং করলেও এসে নিজ চোখে দেখে তারপরে আপনারা বাইকটি ক্রয় করবেন, ঠিক আছে। আর এই দোকানে আপনি বুকিং করলেও আপনি এসে দেখে যদি আপনার মনে হয় যে না বাইকটি আমার পছন্দ হয়েছে তাহলে আপনি নেবেন, আর যদি মনে করেন যে আমার পছন্দ হয়নি তাহলে আরও অনেক বাইক আছে আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সেই হিসাবে এখানে আমার যে কথা সেটি হচ্ছে, আপনার পছন্দ হলে আপনি যদি মনে করেন যে ইঞ্জিন কন্ডিশন ভালো, তখনই আপনি একটা বাইক কিনবেন। কেননা শুধু মিটার দেখে বাইক কিনলে কিন্তু এটা আমার বোধগম্য হয় না, মিটার কম বেশি এটা হতে পারে। তো এই হচ্ছে বাইকের অবস্থা, বাইকের যে ডিজাইন, এই হচ্ছে আপনার যে মিটার এবং যে ট্যাঙ্কির যে ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। সিট কভারও একদম ভালো আছে, কোনো দাগ নেই, কাটাছিঁড়া নেই। তো এই হচ্ছে অবস্থা। আর পিছনের চাকাটাও মোটামুটি ভালো আছে, হ্যাঁ, তুলনামূলক অনেক ভালো আছে। তো আপনারা চাইলে এই বাইকগুলোতে আপনারা আরও অন্য অর্ডিনারি কাজ করতে পারেন, অর্থাৎ এটার মডিফাই করতে পারেন বা অন্যান্য স্টিকার ইত্যাদি দিয়ে আরও সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। তো আর আপনার নাম্বার প্লেটের কথা বলতে গেলে এটা হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট করা আছে। নাম্বার প্লেটও আপনার একবারে অরিজিনাল, কোনো ঝামেলা নেই। তো এ হচ্ছে বাইকের অবস্থা। আর বিশেষ করে যারা বাইক কিনবেন তারা একটা কথা মনে রাখবেন, আপনাদের যদি কোনো পুরাতন বাইক থাকে সেটি আপনি এক্সচেঞ্জ করতে পারেন। এখানে আপনি পুরাতন বাইক দিয়ে নতুন বাইক কিনে নিয়ে যেতে পারেন। তো আর বাইকের মূল্য চাওয়া হচ্ছে 1,45,000 টাকা। আপনাদের কথা বলার সুযোগ থাকবে, আপনারা আসেন, ইনশাল্লাহ আপনাদেরকে সম্মান করা হবে এবং আপনাদেরকে ইনশাল্লাহ বাইক কেনার মতো একটা সুব্যবস্থা করে দেওয়া হবে। তো এই হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট, ব্রাহ্মণবাড়িয়া 114267। আর এটার ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কাউতুলি স্টেডিয়াম মার্কেট, আকরাম মোটরস। আর যারা আমার চ্যানেলে নতুন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।